আমি কেন এই ব্র্যান্ডের ওয়াশিং মেশিনটা কিনবো, কাস্টমাররা জানতে চায় যে আমি আসলে কেন ওয়াশিং মেশিনটা কিনবো বা এই ব্র্যান্ডেরই বা কেন কিনবো। এইটাকে বলা হয় ডাবল লেয়ার টেকনোলজি। এটাতে সিঙ্গেল লেয়ার একটা ক্লাস, এটাতে এই একটা গ্লাস, এই একটা ফাইবার, ডাবল লেয়ার বলা হয় ড্রাম। সো এই 10 কেজিতে আপনারা ওয়াইফাই দিয়ে এই পুরো মেশিনটা কন্ট্রোল করতে পারবেন। মজার কথা হচ্ছে 1 ঘন্টা ইউজ করলে এই মেশিনগুলো মাত্র 1 ইউনিট ব্যবহার করে। এইটা ইনভার্টার, এটার প্রাইসটা হচ্ছে 52,900 টাকা, কিন্তু এইবার আমরা দিয়ে দিচ্ছি 45,500 টাকায়। সো এইটা 7 কেজি হায়ারের একদম ফুললি অটোমেটিক। এই যে মোটরটা দেখছেন, এই যে ড্রামের ভিতরে যে ডিজাইনটা, এটাকে বলা হয় হচ্ছে ওশান ওয়েভ, যেটার কারণে আমরা জামা কাপড় ধুলে অনেক সময় কমপ্লেন আসে যে জামা কাপড় ছিঁড়ে যায়। এটার কারণে হবে না, আপনি যে এখানে ধরলে দেখবেন একদম স্মুথ। এই যে আমি ধরতেছি, এটা শুধু একমাত্র স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এটাতে ডেডিকেটেড হিসাব আছে। তো এইটা 26, এইটা স্যামসাং এর হচ্ছে 10 কেজি ডিজিটাল ইনভার্টার টেকনোলজির টপ লোডার। বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় জেনে বুঝে তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারে। আমরা আমাদের বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আবারও চলে আসলাম হোলসেল ইলেকট্রনিক্স নারায়ণগঞ্জে। সো আজকে ওয়াশিং মেশিনের উপর থাকবে বিশাল এক চমক। সো যারা একেবারে রিজনেবল প্রাইসে ফ্রন্ট লোডিং, টপ লোডিং, গ্লোবাল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের রক্সি ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রক্সি ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, অনেকদিন পর আমরা ওয়াশিং মেশিনে আসছি। তো ওয়াশিং মেশিনের ওপর দেখে একটা চমৎকার ডিসকাউন্ট দেবেন বলছিলেন অফলাইনে, তো কি থাকছে ডিসকাউন্ট মোটামুটি? আচ্ছা, এখন যেমন সামনের দিকে উইন্টার, এখন যেমন রেনি সিজন চলছে, সো জামা কাপড় ধোয়া নিয়ে অনেক প্রবলেম হচ্ছে। সো ওই কথা চিন্তা করেই আসলে আমরা এখন ওয়াশিং মেশিনের উপরে অনেক বেশি জোর দিচ্ছি এবং আমরা বিশাল অফার দিব। অফারটা আসলে বিশাল বলতে হচ্ছে আসলেই বিশাল। আমরা বলতে পারেন বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় জেনে বুঝে তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারে। আমরা আমাদের বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করতেছি। অনেকে ওয়াশিং মেশিন কেনার আগে চিন্তা করে ইলেকট্রিসিটির ব্যাপারে, তো আপনাদের ওয়াশিং মেশিনে মোটামুটি কেমন ইলেকট্রিসিটি কনজিউম করে? এগুলো সব ইনভার্টার, সব ইনভার্টার। এবং মজার কথা হচ্ছে 1 ঘন্টা ইউজ করলে এই মেশিনগুলো মাত্র 1 ইউনিট ব্যবহার করে। 1 ইউনিট, তার মানে সারা মাসে এস্টিমেটলি কত আসতে পারে? 150 থেকে 200 টাকা সর্বোচ্চ, মানে এভারেজ, মানে যারা রাফ ইউজ করে, প্রতিদিন ইউজ করে তাদের জন্য। আচ্ছা, তার মানে সবাই ওয়াশিং মেশিন কিনতে পারবে। অনেকে আসলে ওয়াশিং মেশিন কেনার আগে চিন্তা করে ইলেকট্রিসিটি নিয়ে, যে মনে হয় এসির মতো বিদ্যুৎ বিল না, এত বেশি আসে না। আর ভিডিওটা দেখতে থাকেন, আমি কিছু ইনফরমেশন দিব যেগুলো হলে হয়তোবা কারো যদি ভুল ধারণা থাকে ওয়াশিং মেশিন সম্পর্কে, আশা করি ঠিক হয়ে যাবে। রাইট, শুধু নট অনলি প্রাইস না, ওয়াশিং মেশিনের টেকনিক্যাল ফিচারগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভাই, আমরা প্রথমে কোনটা থেকে স্টার্ট করব? আচ্ছা, আজকে আমরা শুরু করব একদম ছোট হায়ারের 7 কেজি ওয়াশিং মেশিন। এটার কালারটা দেখেন, আগে কালারটা নিয়ে দেখাই। যেটা হচ্ছে একদম একটা গ্রে কালার, যেটাকে সুরমাও বলা চলে। সো এইটা 7 কেজি হায়ারের একদম ফুললি অটোমেটিক একটা ওয়াশিং মেশিন। এই যে মোটরটা দেখছেন, এই যে ড্রামের ভিতরে যে ডিজাইনটা, এটাকে বলা হয় হচ্ছে ওশান ওয়েভ টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেটার কারণে আমরা জামা কাপড় ধুলে অনেক সময় কমপ্লেন আসে যে জামা কাপড় ছিঁড়ে যায়। এটার কারণে হবে না, আপনি যে এখানে ধরলে দেখবেন একদম স্মুথ। এই যে আমি ধরতেছি, একদম স্মুথ। আচ্ছা, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, একটা আরেকটা জিনিস হচ্ছে, এই যে এটার যে কভারটা, এটা স্মুথ সুইং বলা হয়, স্মুথ সুইং। এবং এটা আপনি ভাঁজ করে ডাবল পার্ট করে দিতে পারছেন, যাদের স্পেস কম ইজিলি আপনি মুভ করতে পারছেন। আর এটার মধ্যে আরেকটা দেওয়া আছে, যেটা এটা হচ্ছে ডাবল ডুয়েল ফিল্টার, ম্যাগনেটিক ফিল্টার দেওয়া আছে, বায়োনিক। আচ্ছা, এটার কাজটা কি? এটাকে বলা হয় হচ্ছে বায়োনিক ফিল্টার। এটা হচ্ছে জামা কাপড়ে যেই ধরনের আঁশ বা ধুলোবালি যেটা থাকে, এইটা আপনি ওয়াশ করতে পারবেন এই বায়োনিক ফিল্টার দিয়ে। এইখানে ময়লাটা জমে যাবে। আচ্ছা, এটাকে বলা হয় বায়োনিক ম্যাগনেটিক ফিল্টার। আচ্ছা, চমৎকার। টেকনোলজিক্যাল অনেক বিষয় অনেকেই বোঝে না, এই জন্য আমি পুরো নামটাই বলে দিলাম যে বায়োনিক ম্যাগনেটিক ফিল্টার। আর এটার মধ্যে আপনি দেখেন, এখানে যে পুরো ফুললি অটোমেটিক ফাংশন দেওয়া আছে, ইজি অপারেশন। জাস্ট এইখানে মুডগুলো দেওয়া আছে, এইখানে হচ্ছে আপনার ডিলে টাইমার দেওয়া আছে, এখানে আপনি কত লিটার পানি ব্যবহার করছেন, কতটুকু প্রয়োজন এবং স্পিন কতটুকু করা লাগবে, সবকিছু এখানে দেওয়া আছে। সবাই মোটামুটি ইউজ করতে পারবে খুব একদম ইজিলি। মানে 7 কেজি হচ্ছে যারা একদম ছোট ফ্যামিলি, নতুন ইউজার, মানে মডারেট ইউজার যারা, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট। আচ্ছা, মোটামুটি কতটুকু কাপড় এর মধ্যে ওয়াশ করা যাবে? 7 কেজি
7 কেজি শুকনা কাপড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা। 7 কেজিতে আপনি ধরেন বড় কিং সাইজ যদি বেডশিট বলেন অথবা অন্যান্য যে পর্দা আছে এগুলো ধুতে পারবেন অনায়াসে। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। আর এইটার যদি আমি অফারের কথা বলি, প্রাইসের কথা যদি বলি, প্রাইসটা হচ্ছে যে এখন মার্কেটে প্রাইস আছে হচ্ছে 26,000 টাকা, এটা রেগুলার প্রাইস। আচ্ছা, আমরা এইবার অফার দিচ্ছি মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকা। 26,500 টাকাটা 21,500 টাকা। 21,500 টাকা। আর ডেলিভারি? ডেলিভারি হচ্ছে নারায়ণগঞ্জ সদরের মধ্যে ফ্রি। নারায়ণগঞ্জ সদরের মধ্যে ডেলিভারি ফ্রি। আর ফিটিংসটা কি থাকছে? ফিটিং ইনস্টলেশন ফ্রি সারা বাংলাদেশ। সারা বাংলাদেশ ইনস্টলেশন ফ্রি। ওকে, চমৎকার। আর এগুলো তো অথেন্টিক প্রোডাক্ট নাকি? 100% অথেন্টিক প্রোডাক্ট, অফিশিয়াল ওয়ারেন্টি সহ সবকিছু আপনি পাবেন। এটা 10 বছর মোটর, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। ওকে ওকে। এবং এখানে দেখেন 3 স্টার দেয়া আছে এনার্জি সেভিং এর ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, 3 স্টার এনার্জি সেভিং। হ্যাঁ, এরপরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে 8 কেজি টপ লোডার হায়ারের। কেজি টপ লোডার। আচ্ছা, হায়ারের এইটাও সেম আপনাকে যেটা আমি বললাম যে এটার ড্রামটাও এই যে ওশান ওয়েভ। অনেকেই অনেক কিছু বলে যে অনেকে এটা ড্রামটার আসলে নামটা বলতে পারে না, আসলে কেন আমি মানে এই ওয়াশিং মেশিনটা কিনবো। আচ্ছা। একটা জিনিস কি, অনেকেই অনেক কিছু বলে, আমি সবসময় ভিডিওতে বলি যে আমি কেন এই ব্র্যান্ডের ওয়াশিং মেশিনটা কিনবো। রাইট রাইট। কারণ কাস্টমাররা জানতে চায় যে আমি আসলে কেন ওয়াশিং মেশিনটা কিনবো বা এই ব্র্যান্ডেরই বা কেন কিনবো। কিছু ফ্যাসিলিটিস যেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে, যেটা আপনার জন্য ইজি হয়ে যাবে। এই জন্য আমি হায়ারের কথাটা কেন বলছি, ওদের ছোট ছোট কিছু টেকনোলজি আছে যেটা আমাদের অন্যান্য কোনো ওয়াশিং মেশিনের সাথে মিলবে না। আমি এটা আস্তে আস্তে বলে দিব। যেমন এটা সর্বপ্রথম যেটা হচ্ছে যে ওশান ওয়েভ ড্রাম, কোনোভাবেই জামা কাপড় ছিঁড়বে না, সেটা একদম সফট জামা কাপড়ই হোক না কেন। আর 8 কেজিতে এই মডেলটাতে, স্পেশালি এই মডেলটাতে বাংলাদেশে যারা হিজাব পরেন, আমি আবারও বলছি, যারা হিজাব পরেন তাদের জন্য ডেডিকেটেড একটা ফাংশন দেয়া আছে, হিজাব ফাংশন। এই যে দেখেন হিজাব ফাংশন, এই যে হিজাব ফাংশন, এটা ডেডিকেটেড, এটা অন্য কোনো ব্র্যান্ডের নাই। তো যারা হিজাব পরেন বা যাদের হিজাব অনেক সময় দেখা যায় হিজাবের ওই যে ফেব্রিক গুলো হয়ে যায়, সরে যায়, বা সেফটি পিনের জন্য, তাদের জন্য এই ওয়াশিং মেশিনটা বেস্ট। রাইট। এটার মধ্যে 8 কেজি শুকনা কাপড় একসাথে করা যাবে রেগুলার। আর এছাড়া তো এটাতে ডিপ ক্লিন মুড বা নরমাল, হেভি, স্পিন, ডেডিকেটেড মুড এগুলো দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা। টাইমার সেট করতে পারবেন, ফুললি অটোমেটিক। এবং এটাতে আরেকটা জিনিস হচ্ছে, অনেক সময় বাচ্চারা যেমন হচ্ছে যে অনেক বাটন ক্লিক করে, রাইট, তো এটার জন্য চাইল্ড লক সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে চাইল্ড লক করে এই প্যানেলটা লক করে রাখতে পারেন। আচ্ছা আচ্ছা। সো এইটার প্রাইসের বিষয়টাও যদি আমি বলি, এইটার অফার প্রাইস আছে 31,400 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 26,900 টাকায়। মাত্র 26,900 টাকা। আরো কমাই দিলাম 26,500 টাকা। 26 করে দেন। আচ্ছা, কাস্টমাররা যখন আসবে আমি চেষ্টা করব। 26। ঠিক আছে, ওকে। এইটা শুধু একমাত্র স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি আমরা, এটাতে ডেডিকেটেড হিজাব আছে। আচ্ছা, তো এইটা 26 8 কেজি বরাবর 26। আর গ্যারান্টি 10 বছর। 10 বছর মোটর, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস, ইনস্টলেশন ফ্রি। ইনস্টলেশনটা ফ্রি। আর নারায়ণগঞ্জের মধ্যে হলো ডেলিভারি ফ্রি। আর এইবার যেটা আসছি, যাদের একটু বড় ফ্যামিলি, যারা হচ্ছে অনেক বেশি কাপড় ওয়াশ করতে চান, তাদের জন্য টপ লোডার 10 কেজি। 10 কেজি। আচ্ছা, 10 কেজি। এবং কালারটা দেখেন, 3টা মডেলের কালার দেখেন, 3 রকম। 3 রকম, রাইট। যাদের যে কোনো কালার কেউ চয়েস করে নিতে পারবে। এইটা হচ্ছে যেটাকে বলা হয়, আমরা যেটা সবসময় বলি যে স্মুথ সুইং হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা। মানে বাংলাদেশে বলে হাইড্রোলিক, বাট এইটা হায়ার নিজেরা বলে হচ্ছে যেটা হচ্ছে স্মুথ শিফট। আচ্ছা আচ্ছা। সো এইটাও এই যে সেম সিস্টেম হায়ার হচ্ছে যে সব টপ লোডারে সেম টেকনোলজি ড্রামে ব্যবহার করেছে, কিন্তু ফ্রন্ট লোডারের ক্ষেত্রে আবার আলাদা। আচ্ছা আচ্ছা। তো এইটারও ক্ষেত্রে ওই সেম জিনিসগুলোই আছে, আপনি ডেডিকেটেড সবকিছু পাচ্ছেন, ওয়াশ এবং ফুললি অটোমেটিক। এটাও এগুলোর মতো সেম। এটার প্রাইস যেটা আছে এটা হচ্ছে 40,900 টাকা। 40,900 টাকা রেগুলার প্রাইস। হ্যাঁ, রেগুলার প্রাইস। এইটা আমরা দিয়ে দিচ্ছি 34,990 টাকায়। ফিগার আউট করে দেন ভাইয়া, এটাও ফিগার করে দেন। 34 ডান। ফাইনাল অফার 34 এই মাস পুরোটা। এই মাস পুরো একদম শোকের মাস। এই মাসে একদম ভয়াবহ ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট। আচ্ছা, ঠিক আছে। এরপরে আমাদের এখন চলে আসলো ফ্রন্ট লোডার। এখানে অনেকগুলো মডেল আছে, আপনি দেখেন। ওয়ার্লপুল আছে, হায়ার আছে, স্যামসাং আছে। সো এটা হচ্ছে হায়ারের ইনভার্টার 8 কেজি ফ্রন্ট লোডার। চমৎকার কালার। এখন আমি একটু সামনে থেকে বলি, এই যে ওয়াশিং মেশিন গুলো দেখছেন, আচ্ছা,
একমাত্র হায়ারের এই ওয়াশিং মেশিন গুলোই যারা বিএলডিসি মোটর ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, অনেকেই বিএলডিসি মোটর সম্পর্কে জানেন, অনেকেই জানেন না। বিএলডিসির ফুল মিনিংটা হচ্ছে ব্রাশলেস ডিসি ইলেকট্রিক মোটর। আচ্ছা আচ্ছা, যেটা মূলত আমরা ড্রোনে ব্যবহার করি। ওকে, অনেক পাওয়ারফুল মোটর কিন্তু অনেক হালকা। আচ্ছা আচ্ছা, আর ব্রাশলেস হওয়ার কারণে এনার্জি সেভিং দেয় অনেক বেশি। আচ্ছা, নরমালি যদি একটা মোটর ধরেন 30 ওয়াট ব্যবহার করে, ওই তুলনায় বিএলডিসি মোটর মাত্র 15 ওয়াট ব্যবহার করে, মাত্র সেম পারফরমেন্স। আচ্ছা, অর্ধেকই কমিয়ে আনবে, ওর দিকে কমে আনে। এই জন্যই বললাম এইটা 8 কেজি 9 কেজি এগুলো পুরোটাই বিএলডিসি মোটর। বিএলডিসি মোটর, আচ্ছা আচ্ছা, এইটা হলো আমরা ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি যে বিদ্যুৎ নিয়ে কথা বলতেছি, যে এনার্জি সেভিং কতটুকু। তো বিএলডিসি মোটর হওয়ার কারণে আমি যে এটা 150 থেকে 200 টাকা বললাম, এটা আরো কমে যাবে, আরো কমে যাবে। পাশাপাশি তো ইনভার্টার আছে, ইনভার্টার তো আছেই, সাথে বিএলডিসি মোটর। রাইট রাইট, মানে টেনশন করার কিছু নেই। আর একমাত্র হায়ারই 525 mm ড্রাম ব্যবহার করে, মানে এইখান থেকে এটা ডিস্টেন্স 525 mm, যেটা অন্য কোনো ব্র্যান্ড ব্যবহার করে না। 525 mm, মানে হিউজ হিউজ একটা ড্রাম। আর এটার মধ্যে আরো কিছু বিষয় আছে, সেটা আমি বলতেছি। এইটাতে এআইডিবিটি টেকনোলজি ব্যবহার করা আছে। আচ্ছা আচ্ছা, এআইডিবিটি এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিবিটি, যেটার মূলত কাজটা হচ্ছে একদিকে বিএলডিসি মোটর, ওকে, আরেকদিকে ইনভার্টার। এখন অনেক ওয়াশিং মেশিনে কমপ্লেন আসে যে যখন তারা স্পিন বা রিন্স মোডে দেয়, ভাইব্রেশন হয় অনেক বেশি। রাইট রাইট, সব ওয়াশিং মেশিনে ভাইব্রেশন হয়, এগুলোতে একটু বেশি হয়। হ্যাঁ, এটা মুভ করে চলে আসে, অনেকেরই কমপ্লেন। তো এআইডিবিটির কাজটা হচ্ছে কি, ও হচ্ছে যে সেম পারফরম্যান্সে আপনাকে বেশি ফাংশন এবং স্টেবল এবং পারফরম্যান্সের দিকে খেয়াল করে। এআইডিবিটি যতগুলো টেকনোলজিতে আছে, আপনি একটা জিনিস দেখেন, এই যে এই ওয়াশিং মেশিনটা দেখেন কত চওড়া। আচ্ছা, রাইট। আর এআইডিবিটির ওয়াশিং মেশিনটা কতটুকু দেখেন। আচ্ছা আচ্ছা, তো এআইডিবিটির কাজটা হচ্ছে ওরা থিকনেসটা কমায়, রাইট রাইট, এটা ন্যারো করে, হ্যাঁ, এটা ন্যারো করে দেয়, বাট পারফরম্যান্সের জন্য ওরা ড্রামটা বড় করে দেয়। আচ্ছা আচ্ছা, সো এআইডিবিটির কাজটা হচ্ছে আপনার এইটাকে লেস ভাইব্রেশন, বেস্ট পারফরম্যান্স দিবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এইটা কিন্তু অন্য কোনো টেকনোলজি কারো কোনো ব্র্যান্ডেই নাই, একমাত্র হায়ারে আছে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা আছে, এটাকে বলা হচ্ছে এবিটি। আচ্ছা, এবিটি টেকনোলজি, যেটা হায়ার ব্যবহার করেছে। এবিটির কাছে হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়াল ট্রিটমেন্ট। আচ্ছা, এটা কিভাবে? এটা হচ্ছে, আমি আপনাকে দেখাই, এই যে ড্রামগুলো দেখেন, এই ড্রামগুলোতে যেই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এই ড্রামটাতে, এই স্টিলটাতে কোনো ধরনের ব্যাকটেরিয়া যুক্ত কোনো কিছু ছড়াতে দিবে না। আচ্ছা, কোনো কাপড়ে যদি ব্যাকটেরিয়া থাকে, এই ড্রামে টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে যাতে ওই ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায়। এটাকে বলে এভিটি, অ্যান্টি ব্যাকটেরিয়াল ট্রিটমেন্ট। আচ্ছা আচ্ছা, আর এটাতে গরম পানির সাহায্যে কি ওয়াশ করার অপশন? হ্যাঁ, এটাতে হিটার আছে, এই যে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, হিটার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আছে, ওটা তো আছে, হ্যাঁ, সবগুলোতেই ফ্রন্ট লোডারে আছে। আচ্ছা, তো আমি দুইটা বিষয় নিয়ে আমি সবসময় বললাম আপনাদের, যে একটা হলো এআইডিবিটি এবং এভিটি টেকনোলজি। আচ্ছা আচ্ছা, এই দুটার জন্য আপনারা নিঃসন্দেহে এই ওয়াশিং মেশিনগুলো কিনতে পারেন, যেটা অন্য কোনো ব্র্যান্ডে নাই। রাইট। এইটা ইনভার্টার, এটার প্রাইসটা হচ্ছে 52,900 টাকা, কিন্তু এইবার আমরা দিয়ে দিচ্ছি 45,500 টাকায়। 52,900 আপনি দিচ্ছেন 45,500। ফিগার আপ করে দেন ভাই, বরাবর 45 দেয়া। আচ্ছা, ঠিক আছে, 45, ঠিক আছে, 45 এ আমরা এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে, এটা শুধু আগস্ট মাস জুড়ে থাকবে, কিন্তু এরপরে কিন্তু ওটা থাকবে না। আমি আবারও বলছি, যারা ওয়াশিং মেশিন কিনবেন, এআইডিবিটি এবং এভিটি টেকনোলজি, এটা আপনাদের জন্য অনেক সুবিধা। কারণ আমি বারবার বলছি যে আমি কেন এই ব্র্যান্ডের ওয়াশিং মেশিন গুলো কিনবো। রাইট রাইট, আমিও যদি কাস্টমার হই, আমি কিছু জিনিস কিনবো যে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি এগুলো পাচ্ছি কিনা। সো এই ফুল প্যাকেজ, মানে আপনার যা যা চাহিদা, এগুলো সব হায়ার দিচ্ছে। রাইট। আর পাশাপাশি এটার গ্যারান্টি কি রাখছে ভাইয়া? আচ্ছা, হায়ারের ফ্রন্ট লোডার যেগুলো আছে, এগুলোর ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। লাইফ টাইম, যতদিন আপনার বাসায় ওয়াশিং মেশিন আছে, ওয়ারেন্টি, মোটরের ওয়ারেন্টি আপনি লাইফ টাইম পাচ্ছেন। ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলেই হবে না? জাস্ট ওয়ারেন্টি কার্ডটা রেখে দিলে, আর 1 বছর স্পেয়ার পার্টস এবং সার্ভিস পাচ্ছেন। 1 বছর ইনস্টলেশন ফ্রি। ইনস্টলেশনটা ফ্রি। আচ্ছা, চমৎকার। এখন আমরা চলে আসি হচ্ছে 9 কেজি। 9 কেজিটা সেম টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, সেম টেকনোলজি, সেম, একদম পুরোপুরি সেম। জাস্ট কেজিতে 1 কেজি, কেজিতে 1 কেজি বেশি। রাইট, এইটাই। আর কিন্তু 9 কেজিতে একটা জিনিস দেয়া আছে, এটা হচ্ছে মেমোরি করে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমরা যেমন বিভিন্ন গাড়িতে আচ্ছা মেমোরি সিট করি না, দামি দামি গাড়িগুলোতে, যেটা আমরা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ির কথা বলি, যে মেমোরি সিট, যে আমি কতটুকু ওয়েট, ওই অনুযায়ী ও সিটটাকে মেমোরি করে ফেলে। তো এটাতে আপনি মেমোরি করে ফেলতে পারবেন, যে আপনি রেগুলার যেই প্রোডাক্ট
বা যেই জামা কাপড়টা আপনি ধুচ্ছেন ওয়াশ করতেছেন সেই জিনিসটা আপনি মেমোরি করে রাখতে পারবেন, যে কত মিনিট কতটুকু লিটার ওয়াটার লাগবে সে সবকিছু। 9 কেজির প্রাইসটা হচ্ছে 58,900 টাকা রেগুলার প্রাইস। ওকে, এইটা আমরা দিয়ে দিচ্ছি 50,500 টাকায়। 50,500 টাকা ডেলিভারি ফ্রি। তার মানে আপনি পাচ্ছেন হচ্ছে 8,400 টাকা ডিসকাউন্ট। 8,400 টাকা ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট। আপনি পার্সেন্টেজ করেন অলমোস্ট 15.5 মতো হয়ে যাচ্ছে। রাইট। ওয়াশিং মেশিন কিন্তু এত থাকে না। আপনি অল ওভার বাংলাদেশে 10% পাবেন, সবাই দিচ্ছে 10%। আমরা কাস্টমারদের আমরা যে হোলসেল, এই জন্যই আমরা 15% দিয়ে দিচ্ছি। 15% 50,500 9 কেজি বরাবর ফিগার করেন, এটাও ভাইয়া বরাবর ফিক্স। কাস্টমার আসলে আমি কমাই দিব, টেনশন নেই। এখন কমাবেন না, এখন কিছু বলবো না। কাস্টমারদের জন্য আমি বারবার বলছি, কাস্টমারদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আরো কিছু লেস থাকবে, সমস্যা নেই। আরো কিছু লেস থাকবে শোরুম ভিজিট করলে। আসলে কি আমি বলেই দেই যে অনেক ক্ষেত্রে আমাদের ভিডিও দেখে অনেক শোরুম অনেক কথা বলে, সো আমরা চাই কাস্টমারদের সার্ভিস দিতে। সো কারো কথা না শুনে আপনারা আমাদের শোরুমে আসবেন, আমরা অফিশিয়াল প্রোডাক্ট সেল করি, আপনারা ওয়েবসাইটে চেক করতে পারবেন, এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে তারপরে আমাদের কাছ থেকে নেবেন। আপনাদের জন্য সম্মানই আমরা করব। রাইট। আর না নিতে চাইলেও এসে একটু দেখে যাবেন, কোনো সমস্যা নেই, আপনি যেখান থেকেই কিনেন। রাইট। আমার কোনো প্রবলেম নেই। আমার কথা হচ্ছে আমি আপনাকে 100% অথেন্টিক ইনফরমেশন দিয়ে দিব। ওকে। এরপরে এখন যেটা আছে এটা হচ্ছে 10 কেজি, অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এতক্ষণ যেগুলো দেখলেন এগুলোর ড্রামটা দেখেন, রাইট, আর 10 কেজি ড্রামটা দেখেন, একটু বড় না শুধু। এইটাকে বলা হয় ডাবল লেয়ার টেকনোলজি। এটাতে সিঙ্গেল লেয়ার একটা ক্লাস। আচ্ছা। এটাতে এই একটা গ্লাস, এই একটা ফাইবার, ডাবল লেয়ার বলা হয় ড্রাম। আচ্ছা। সো এই 10 কেজিতে আপনারা যেটা পাবেন সর্বপ্রথম, এটা হচ্ছে আপনারা ওয়াইফাই দিয়ে এই পুরো মেশিনটা কন্ট্রোল করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে। স্মার্ট, এই যেখানে দেওয়া আছে অ্যাপস এর মাধ্যমে স্মার্ট। আচ্ছা। এই দেখেন এর মাধ্যমে কন্ট্রোল করা যাবে, মানে বাটনও টিপতে হবে না, জাস্ট খালি মোবাইলের মাধ্যমে ফাংশনগুলো ফুল অপারেট করতে পারবেন। রাইট। এরপর এটাতে আরেকটা আছে স্টিম। এটার সুবিধাটা কি? এটা কোনো ওয়াশিং মেশিনে নাই স্টিম। আচ্ছা। আমরা করি কি, কিছু কাপড়কে ধরেন একদম সফট যে কাপড়গুলো থাকে স্টিম করতে হয়, মানে একটা বাষ্পের কারণে ভিজিয়ে রাখি না গরম পানি দিয়ে, আমরা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি কেন, একটা স্টিম হওয়ার জন্য। তো এইটাতে আপনি ওই স্টিম ফাংশনটা পাবেন, মানে গরম পানি দিয়ে টেম্পারেচার, এটা তো গরম পানি দিয়ে কন্ট্রোল করতেই পারছেন। এটাতে আলাদা স্টিম সিস্টেমটা আছে, যে স্টিম করতে পারবেন বাষ্পের মতো, ভিজিয়ে রাখা যাবে। হ্যাঁ, হালকা না, মানে শুকনো কাপড়টাকে ওই স্টিম করবে। আচ্ছা। তো এইটা সুবিধা আছে এখানে। এটাতে আরো কিছু সিস্টেম আছে, যেমন হচ্ছে এক্সট্রা রিঞ্জ। অনেক সময় যেটা আমরা পানি শুকিয়ে দেয়, এটাতে এক্সট্রা রিঞ্জ দিলে পানিটাকে একদম ঝরিয়ে দিবে আপনাকে। আচ্ছা, একেবারে অলমোস্ট ড্রাই এর মতো করে দিবে। 100% ড্রাই কি? 100% না, 85% পর্যন্ত ড্রাই, জাস্ট বাতাসে দিলেই শুকিয়ে যাবে। আচ্ছা, চমৎকার। এইটাতে দেখেন, এইটা ড্রামটা দেখেন, অনেক বড় এবং স্মুথ। এই ড্রামটা যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে টপ লোডারে, এটাকে বলা হয় হচ্ছে লেজার সিমলেস টেকনোলজি, যেটা মূলত হচ্ছে যে লেজার সিমলেস ওয়েল্ডিং ও বলা হয়, যে ঝালাই করা। এটার কোথাও আপনি ঝালাইয়ের কোনো দাগ দেখবেন না, এটা লেজার মেশিন দিয়ে সিমলেস দেখা যাবে না। এটা কিন্তু অন্য কোথাও ব্যবহার করে না। এই যে দেখেন এখানে একটা বারকোড দেয়া আছে, এটা দেখা যাবে না হয়তোবা, এটাতে কিউআর কোড দেয়া আছে একটা, আপনি এইটা অথেন্টিক কিনা সেটাও দেখতে পারবেন এটা দিয়ে। সো এই 10 কেজিতে আপনি পাচ্ছেন ডাবল ডোর প্রোটেকশন, সাথে পাচ্ছেন স্মার্ট ওয়াইফাই এবং হচ্ছে এই যে স্টিমের অপশন, সবকিছু পাচ্ছেন এটাতে। এবং এটাতেও আমি বারবার বলে দিচ্ছি, এই মেশিনটা 10 কেজি হিউজ, এটাতেও কিন্তু আপনি এআইডিবিটি এবং এবিটি টেকনোলজি দুইটাই পাচ্ছেন। আচ্ছা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 64,900 টাকা। 64,900, বাট এইবার আমরা এটা দিয়ে দিচ্ছি হচ্ছে 55,590 টাকায়। 55,590। অন্যান্য গুলোতে কিন্তু 500 টাকা পাইছেন, কিন্তু এটাতে আছে 590 টাকা। এটাতেও আমরা ডিসকাউন্ট করবো, সমস্যা নেই। প্রত্যেকটা কালার দেখেন, এটাকে বলা হয় হচ্ছে টাইটানিয়াম গ্রে, আচ্ছা, স্টেরি গ্রে, আচ্ছা, স্টেরি গ্রে, হ্যাঁ, আর এইটা হচ্ছে ওরে সিলভার। আচ্ছা। এইটা ওটার মধ্যে যদি কেউ অদল বদল করে নিতে চায়, কালারগুলো কি পসিবল? না, এগুলো সব এক কালারই আসে, না, যেটা যে কালার আছে এই কালার নিতে হবে। এটা টাইটানিয়াম গ্রে, মানে এই কালারগুলো আপনি দেখেন, মানে প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা টেকনোলজির সাথে একটা পশ কালার দেয়া আছে, যে যেটার সাথে যেটা যায়। আচ্ছা, ওকে। এরপরে আমরা আসবো হচ্ছে ওয়ার্লপুলের অনেক হেভি একটা মেশিন। এইটা ওয়ার্লপুলের 9 কেজি স্মার্ট একটা ওয়াশিং মেশিন। এইটা অনেকেই এটা সম্পর্কে জানে, অনেকেই জানে না। আচ্ছা, যারা জানে না তাদের জন্য বলি,
এটা 6 সেন্স টেকনোলজির একটা মেশিন। আর 6টা সেন্স আছে এটার মধ্যে। হ্যাঁ, 6 সেন্স টেকনোলজিটা হচ্ছে আপনি যতটুকু কাপড় দিবেন ও অটোমেটিকলি ওই ওয়েট সেন্স করে কতটুকু পানি দরকার, কতটুকু টাইম দরকার অটোমেটিকলি নিয়ে নিবে। আচ্ছা আচ্ছা। এটাতে এই অপশনটা আছে। এরপরে এটাতে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারতেছেন, হিটার আছে, রিন্স, স্পিড, এবং এটাতে আরেকটা জিনিস আছে যেটা অন্য ব্র্যান্ডে নাই, এন্টি রিঙ্কেল। আচ্ছা, এন্টি রিঙ্কেল টেকনোলজি দেয়া আছে। এন্টি রিঙ্কেল হচ্ছে অ্যালার্জি জনিত যদি কোনো, অনেকেরই দেখবেন যে জামা কাপড়ে অ্যালার্জির প্রবলেম থাকে বা ওয়াশ করার পরেও এটা যায় না, যাদের এই প্রবলেম আছে তাদের জন্য এই মেশিনগুলো সেফ। ওকে, চমৎকার। এটাও ডাবল টেকনোলজি ইউজ করা আছে, দুইটা। এটা কেজি কয় কেজি ভাইয়া? এটা 9 কেজি। 9 কেজি এবং 6 সেন্স টেকনোলজি দেয়া আছে। ওকে। সো এইটার টেকনোলজির বলতে গেলে হচ্ছে যে হেভি ডিউটি ইকো ফাংশন দেয়া আছে। এটাতে দেখেন একটা জিনিস দেখাই, আপনি এখানে 3টা জিনিস, অন্যান্য ব্র্যান্ডে 2টা থাকে, এখানে ডিটারজেন্ট, এখানে সফটনার এবং এখানে স্যানিটাইজার, 3টা ইউজ করতে পারবেন। স্যানিটাইজার অপশনটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে নাই। রাইট রাইট। এটা রেগুলার প্রাইস আছে কত ভাইয়া? এটা রেগুলার প্রাইস এখন আছে ৭৬,৯০০ টাকা। ওকে। বাট আমরা একেবারে এই প্রোডাক্টটাতে ফ্ল্যাশ ডিসকাউন্ট দিচ্ছি এবার, কারণ আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে। এটা দিয়ে দিচ্ছি মাত্র ৬২,৫০০ টাকায়। মাত্র ৬২,০০০ টাকা? ৬২,৫০০। ৬২ করা যায় না? ওকে, ৬২,০০০। আচ্ছা, ওকে, জান ৬২ সরাসরি ৬২ ফ্ল্যাট, একদম ফ্ল্যাট। ওকে। এবার ওয়ারেন্টি কি থাকছে ভাইয়া? আচ্ছা, এটার ওয়ারেন্টি হচ্ছে যে 10 বছর মোটর, 1 বছর পার্টস। 1 বছর পার্টস। ইনস্টলেশন কিন্তু ফ্রি পাচ্ছেন। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে স্যামসাং টপ লোডার, ফ্রন্ট লোডার। এখানে আসলে আমাদের জায়গা সংকুলনের কারণে আমরা সবগুলো ডিসপ্লে করতে পারি নাই। ওকে। এইটা স্যামসাং এর হচ্ছে 10 কেজি ডিজিটাল ইনভার্টার টেকনোলজির টপ লোডার। এটা কয় কেজি ভাইয়া? 10 কেজি। 10 কেজি। এইটা টেকনোলজি সম্পর্কে আমি একটু বলি। এটাতে আপনারা এই যে ফাংশনটা দেখেন, এটার একটা মূলত বিষয়টা হচ্ছে এটা কেন দেখেন অন্যান্য ওয়াশিং মেশিনের সব সামনে থাকে, কিন্তু এইটা কেন এদিকে, মূলত এটাকে বলা হচ্ছে ব্যাক কন্ট্রোল টেকনোলজি বলা হয়। আচ্ছা, ব্যাক। একটা মানুষ যখন সরাসরি এটার দিকে তাকায়, এটার যদি এটা উঠানো হয়, সে পিছন থেকে দেখতে পাচ্ছে যে কি কি কন্ট্রোল ফাংশন গুলো দেওয়া আছে। রাইট রাইট। সো এই জন্য ব্যাক কন্ট্রোল দেওয়ার কারণে হয় কি, এই মেশিনটা অনেক বড়, এখানে থাকলে অনেকেই কন্ট্রোল করতে কষ্ট হয়, এই জন্য এটা ব্যাক কন্ট্রোল দেওয়া হয়েছে যাতে এটা সহজেই দেখা যায়। রাইট রাইট। আচ্ছা, এখন বলি, এখন যেমন আমাদের বৃষ্টির সময়, জি, এই যে দেখেন এখানে দেয়া আছে ইন্টেন্সিভ ওয়াশ এবং মনসুন ওয়াশ। আচ্ছা, ডেডিকেটেড 2টা ওয়াশ দেওয়া আছে। 15 থেকে 30 মিনিট রেগুলার আমরা যেই প্রোডাক্ট, মানে ধরেন কাদা লাগলো, জামাতে দাগ পড়লো, এগুলোর জন্য। আর এই ছাড়া এখানে যে ফাংশন নরমাল, সুপার ক্লিন, কুইক ওয়াশ, ডেডিকেটেড সবকিছু দেওয়া আছে। রিনজি, স্পিন, এনার্জি সেভিং, এটাতে এনার্জি সেভিং মোড দেওয়া আছে। আর এছাড়া আপনাকে টাইমার, কন্ট্রোলার, সাইকেল, এগুলো সবকিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারছেন। আর এইটার ড্রামটা আমি আপনাকে একটা জিনিস দেখাই। স্যামসাং এই ড্রামটাতে যে টেকনোলজি ব্যবহার করেছে, এইটাকে বলা হচ্ছে ডায়মন্ড শেপ ড্রাম। দেখেন ডায়মন্ডের মতো। রাইট। এটা 4 ডাইমেনশন একটা ডায়মন্ডের কাট দেওয়া আছে, যেটার কারণে অনেক স্মুথলি মেশিনটা ঘোরে এবং খুব তাড়াতাড়ি ক্লিন করে। আর বড় মেশিন হওয়াতে একটা সুবিধা আছে এটার, এই যে এখানে দেখেন চাকা, এটা হয় কি, এই চাকাটা দেওয়ার কারণে মূলত কাপড়টা নিচে বাড়ি খেয়ে উপরে উঠে প্রত্যেকবার। আচ্ছা আচ্ছা। তো এই টেকনোলজিটা অনেক ভালো, স্যামসাং যেটা করছে অন্যান্য ব্র্যান্ড থেকে অনেক বেশি আলাদা। আসলে স্যামসাং তো ইন্টারন্যাশনাল একটা খুব স্ট্রং একটা ব্র্যান্ড, তো ওই দিক থেকে স্যামসাং অনেক বেশি আসলে সার্ভে করে বলেন বা যেটাই বলেন, টেকনোলজি নিয়ে অনেক বেশি সার্ভে করে। ওদের ছোট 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 কিছু জিনিস খুব ভালো। এই যে দেখেন এখানে সফটনার এবং হচ্ছে ডিটারজেন্টের ট্রে দেয়া আছে। আচ্ছা আচ্ছা। এবং এটা হচ্ছে জেনক্স কালার বলা হয়। এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা এবং ফ্রিজের কালারটা সেম। এটা রেগুলার প্রাইস আছে কত ভাইয়া? এটা রেগুলার প্রাইস আছে হচ্ছে 50,900 টাকা। ওকে। আমরা এইবার অফার রেখেছি এইটা 43,500 টাকা। 43,500 টাকা বরাবর ফ্ল্যাট করে দেন। না, 43,500 এটাতে ফ্ল্যাট করা যাবে না। এই যে আপনি আসেন, একটু সামনে আসেন, ওকে, এখানে কত লেখা? 45,500। আমি কত বললাম? 43,500। আমি ভিডিওতে সব সময় কম বলি। আচ্ছা ঠিক আছে। যখন আমরা অফার দেই আমরা এই প্রাইস থেকে অনেক কম দেই। আর ডেলিভারিটা তো নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন, ফিটিং সব ফ্রি। এটার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর মোটর, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। আমরা আসলে আজকে 3-4টা ব্র্যান্ড নিয়ে ওয়াশিং মেশিন আপনারা দেখেছেন। এছাড়া আমাদের কাছে হিউজ কালেকশন আছে। অন্যান্য ব্র্যান্ড যেমন শার্পের ওয়াশিং মেশিনগুলো আমাদের কাছে চলে আসতেছে। ওগুলো চলে আসলে আমরা আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের একটা ভিডিও দিতে পারবো। আর এছাড়া যদি আপনাদের কোনো ধরনের জানা বা জিজ্ঞাসা থাকে, আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে
ফেসবুক পেজের ঠিকানা দেওয়া আছে, আপনারা যে কোনো সময় আমাদের নক করতে পারেন, আমাদের ফোনে এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা আপনাদের যে কোনো তথ্য দিয়ে সাহায্য করবো। তো ভাইয়া ভিডিওটি শেষ করার আগে আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু শেয়ার করেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 76/2 রাজধানী অপূর্ব টাওয়ার, উত্তর চাষারা, নারায়ণগঞ্জ, ঠিক চাষারা বন্ধন উৎসব কাউন্টারের ঠিক উল্টো দিকে NNTVর বিল্ডিং এর নিচতলায়। তো এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা ওখান থেকে কালেক্ট করে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। ঢাকার বাইরেও তো ডেলিভারি পসিবল। অল ওভার বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। ওকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।